আমাকে কেউ অন্য জায়গায় বিয়ে করে সে সেখানেই রয়েছে। আচ্ছা, মানে ছাড়াছাড়িও হয়নি? ছাড়াছাড়িও হয়নি। উনি আর এখানে খবরটা বললেন না? মানুষের বাড়ি উঠুলেই থাকছি। আচ্ছা আচ্ছা। থেকে খুব কষ্টের জীবন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ছেলে ফেলে নিয়ে আচ্ছা। শাশুড়ি ভিক্ষা করছি, ছেলে পরে বেড়া চাচ্ছিলাম, ছাগল পাচ্ছিলাম, ছাগল বেঁচে সাইকেল কিনে দিলাম, জানি মানুষের কাছে হাত বাড়াইয়া আমি তোমাকে পড়াবো। আচ্ছা। তো ছেলে পড়লো না। শান্তি হয়নি, পেটে এলা কষ্ট লাগে, কষ্ট খাবার পাই, খাই না, মানুষে 3 সন্ধ্যা খাই, আমি না 2 সন্ধ্যা খাই। সেটাই খুব কষ্টের জীবন। মাথার মানুষ থেকেই নাইকে। ছেলে 4টা ছিল, 2টা মরে গেছে, আর 2 ছেলে আছে, 1 ছেলে ভিন্ন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে প্রীতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। বন্ধুরা, আজ আমি উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার শাহজাহানপুর গ্রামের সোনাবান কাকির দেশি ভেড়ার খামারে। আজ আমরা অত্যন্ত মর্মান্তিক বেদনাদায়ক একটি প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা সঙ্গে থাকবেন। তাহলে দর্শক বন্ধু, চলুন আর দেরি না করে শুরু করা যাক। যারা এই ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইবটা করে নিন। আর যারা করেছেন তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কাকি, কেমন আছেন আপনি? আল্লাহ খুব ভালো রাখছে। ভেড়া পালনের সাথে সম্পৃক্ত কত বছর? প্রায় 20 বছর। 20 বছর? 16-18 বছর। 16-17 বা 18 বছর। প্রথমে যখন শুরু করেছিলেন, ভেড়া পালনটা শুরু করলেন, সেটা আপনার কয়টা ভেড়াতে শুরু করেছিলেন? 2টা। একটা 2 মাসা গাভীন, আচ্ছা, আর একটা পাঠা, ছোট একটা পাঠা ছিল। নিয়েছিলাম 25,000 টাকা দিয়ে। 25,000 টাকা দুইটা কিনছিলেন? 2500 টাকা দিয়ে নিয়ে আসছি। নিয়ে আসার পরে কিছুদিন বাদে ওই বেড়া গাভীন জেগে উঠলো, পরে সেই পাটাটা বেশি ফেলা দিয়ে পেটে ধরো খাবার খাইলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবারের জন্য কষ্টের জীবন। তো এই বেড়াটা একে একে 3 বিয়ান দিল, 3টা করে বাচ্চা হলো। তাহলে ভেড়ার বাচ্চা আমি কিভাবে পালবো? ধরো যে দুধ রোজ করলাম। আচ্ছা আচ্ছা, একটার জন্য রোজ করলাম, আদেশের করে দুধ রোজ করে ফিটার দিয়ে খিলে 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 আচ্ছা আচ্ছা মানুষ করলাম। মানুষ করে এই বেড়াতে 3টা বিয়ান দিল, 3 বাচ্চায় 9টা বাচ্চা হলো। আচ্ছা আচ্ছা আচ্ছা। আল্লাহ কোনো গুণ কিরে দেয় নাই কে? আচ্ছা, আল্লাহ লেয়াও নাই কে? আচ্ছা আচ্ছা। লেওয়ার পরে এই বাচ্চা ভেড়া মেরা পাইলে গরু কিনলাম। গরু কিনে পাইলে পুষে 2 টাকা খাই, 1 টাকা গোসা কিনলাম। বাড়ি মানুষের বাড়ি উঠুলেই থাকছি। আচ্ছা আচ্ছা। থেকে খুব কষ্টের জীবন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ছেলে ফেলে নিয়ে আচ্ছা, শাশুড়ি ভিক্ষা করছে, ছেলে পেলে মানুষ করছে, তাদের থেকে আমি আল্লাহ উন্নতি পাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা। গরু পাইলে তা বাদে জায়গা করলাম, ঘর করলাম। কষ্টের মাধ্যমে আছি আমি। এখনো কষ্ট শেষ হয়নি। মাথার মানুষ থেকেই নাইকে। ছেলে 4টা ছিল, 2টা মরে গেছে, আর 2 ছেলে আছে, 1 ছেলে ভিন্ন। আচ্ছা। আর ছোট একটা বাচ্চা নিয়ে আমি থাকতেছি। ছোট ছেলেটা মোটামুটি ওর বয়স কত? বয়স 15 থেকে 16 চলছে। 15-16 বছর। জি। লেখাপড়া করার মতো তো কোনো অবস্থা? লেখাপড়া করাচ্ছি, ছেলে মাথার জ্ঞান না, বুদ্ধি আছিল না। আচ্ছা আচ্ছা। ছেলে পরে বেড়া চাচ্ছিলাম, ছাগল পাচ্ছিলাম, ছাগল বেঁচে সাইকেল কিনে দিলাম, জানি মানুষের কাছে হাত বাড়াইয়া আমি তোমাকে পড়াবো। আচ্ছা। তো ছেলে পড়লো না, ওর মাথাও খাইছে, তো পড়লো না। না পরে আবার অন্য কাজও দিয়েছিলাম, অসুবিধা দিয়েছিলাম কাজ করতে, থেকেও মাথা খাইলেও না। এখন রাজমিস্ত্রি আল্লাহ টুকটাক কাম করতেছে মানুষের সাথে যায়। অর্থাৎ রাজমিস্ত্রি হেল্পারই করছে? হেল্পার করতেছে, মিস্ত্রি হয় নাই। মিস্ত্রি হয় না, ছোট মানুষ না। বয়স তো কেবল 15-16 বছর। 16 চলছে। স্বামী মারা গেছে কত বছর আগে? মারা যায় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাকে কেউ অন্য জায়গায় বিয়ে করে সে সেখানেই রয়েছে। আচ্ছা, মানে ছাড়াছাড়িও হয়নি? ছাড়াছাড়িও হয়নি। উনি আর এখানে খবরটা বললেন না? মানুষ কতটা মানে অবুঝ বা স্বার্থপর হলে এই ধরনের কাজগুলো করতে পারে।
খুব কষ্ট লাগলো লাস্ট পর্যায়ে আপনার স্বামীর বিষয়টা শোনার পরেও, এখনো সেই কষ্টের মধ্যে দিয়েই জীবন অতিবাহিত করছেন আছে এবং এই ভেড়া পালন করে মোটামুটি কোন রকমের নিজে খেয়েছেন এবং ভেড়া পেলে আল্লাহ আমাকে খুব মুক্তি দিছে, আল্লাহ শান্তি দিছে। শান্তি হয়নি, পেটে আল্লাহ কষ্ট লাগে, কষ্ট খাবার পাই খাই না, মানুষে 3 সন্ধ্যা খাই, আমি না 2 সন্ধ্যা খাই, সেটাই খুব কষ্টের জীবন। এখন মোটামুটি আপনার ভেড়া কয়টা? ভেড়ায় যে সামনে কয়টা আছে, 2টা 4টা 5টা 6টা 7টা বাচ্চা মাচ্চা দিয়ে 7টা ভেড়া এখন আছে মোটামুটি। বাড়িয়ে যায় আবার বিক্রি করে দিচ্ছেন? বিক্রি করে দেই, খাবার খায়, কামাই নাই কাজই নাই, আমার কামাই করে দিব কেডো দেব। মানে যখনই টাকার প্রয়োজন হচ্ছে তখনই একটা বিক্রি করে দিচ্ছেন? বিক্রি করে দিয়ে চাল কিনে খাচ্ছেন। হ্যাঁ, আর এইভাবেই তো বিক্রি করছেন সারা বছর। তো আপনার এই ভেড়াগুলোকে বিশেষ করে কি ধরনের খাবারগুলো খাওয়াচ্ছেন? আমি খাবার দেই নি, আমি খাবার দেই নি, গরু টরু পালছি, তার সাধ্যে আল্লাহ খাদ্য মাদ্য খাইছে, ভুসি মুসি। এই এখন তো গরু নাই, এখন ধরেন যে সকালে বসে থাকে, খাবার দেই নে, ঘাসও তুলবে যাই নে, তারপর ধরেন যে পিলে ছেড়ে দেয়, খায়া দেয়, তারা বিকেল বেলা চলে আসে কিংবা লিয়া বাসা লাগে। মানে এখানেই ছেড়ে দিচ্ছেন, ওরা মাঠে চলে যায়? মাঠে চলে যায়। আর ও মাঠ থেকে সন্ধ্যার সময় উত্তর সাইডে তো তুলে কুত্তা থাকে, ধরেন যে ঠেকে থাকে, কামড়ায়, না পেরে যা যদি বেড়াতে আসলেও না পেরে যা নিজেই যা লিয়ে আসি, নিয়ে এসে বাসায় তুলি। তার মানে আপনার কোনো প্রকার দানাদার খাবার দিচ্ছেন না, যেমন আপনার খোল ভুসি? পামু কোথায়, নিজের পেট বাজাই কঠিন, ওখানে খাদ্য 40 টাকা 45 টাকা কেজি ভুসি, তাহলে আমার খাবার এখন 50 টাকা 55 টাকা কেজি চাল, চালই কিনবো না খাবার কিনবো? তো এই যে আপনার কোনো দানাদার খাবার দিচ্ছে না, তাতে কি কোনো সমস্যা হচ্ছে? না, হয় নাই। অনেকেই বিশ্বাস করে কি যে আপনার দানাদার খাবার না দিলে হয়তো আমি ভেড়া পালন করতে পারবো না। না না, আমার কোনো আল্লাহ আশীর্বাদে কোনো আমাকে যোজনার পার কোনো আল্লাহ মুসিবত দেয় নাই, যে দেয় নাই তা কমুকে আল্লাহর কাছে পাপি মুখে। তাহলে এই যে কুত্তা আমাকে কামড়ায় সমস্যা, তাছাড়া আমার সমস্যা হয় নাই। আচ্ছা, এই যাবত ভ্যাকসিনও মানে নেই, কোনো ওষুধ পাতি আমি খিলেই নেই। তো আপনার এই ভেড়াগুলোর মধ্যে বিশেষ করে কি ধরনের রোগগুলো দেখতে পাচ্ছেন? রোগ তো আমি পাইতেছি না, কোনো রোগ দেখি নেই। মানে ওই যে ধরেন যে ঠান্ডা মান্ডা লাগে, সর্ষের তেল মেল ঘষি খিলে দেয়, এই পর্যন্ত শেষ, ঠিক হয়ে যায়। হ্যাঁ, অন্য কোনো ওষুধও দিচ্ছেন না? আমি ডাক্তার কাছে যাইনি। আচ্ছা, মানে ভ্যাকসিনও নেই, কোনো ভ্যাকসিন নাই, কোনো প্রকার ওষুধ পাতি কিচ্ছু নাই, সরাসরি আপনার প্রাথমিক যে ট্রিটমেন্ট, হয়তো ঠান্ডা লাগলে একটু সরিষার তেল দিচ্ছেন, বা আপনার হয়তো পেঁয়াজি একটু বেটে লাগিয়ে দিচ্ছেন, পাতলা পায়খানা করলে গাবটা এনে লয়া শেষে লয়া গাব খেলে রস করে দিই, মানে গাবের রস খাওয়াচ্ছেন দিলি পারে পাতলা পায়খানাটা টাইট হয়ে যায়। আচ্ছা, মানে একদম মানে খরচ ছাড়া, কোনো প্রকার খরচ নেই, একদম প্রাকৃতিক উপায়ে যাকে বলা হয়, প্রাকৃতিক পদ্ধতিতে আপনি ভেড়াগুলো পালন করছেন, একদম প্রাকৃতিক ভাবে পালন করছেন। তো সেই ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না? না, হয় নাই, আলহামদুলিল্লাহ। আসলে এটা আল্লাহ পাকের অশেষ রহমত আর কি, যার কারণে আপনার ভেড়াগুলো সুস্থ আছে। আল্লাহ খুব ভালোবাসে। আল্লাহ, যার স্বামী পাশে নেই, একটা সন্তান বড় ছেলে সেও আলাদা হয়ে গেল, ভিন্ন হয়ে গেল মাকে রেখে, তারপরে আপনি কেমনে চলছেন ছোট্ট একটা ছেলে নিয়ে? সেই ছেলেটা ইনকাম করছে, যাই করছে এখন 200-400 টাকা, হয়তো 300 টাকা আনছে, কখনো 100 টাকাও নিয়ে আসে। তো তারপরে সেইটা দিয়েই আপনি কিন্তু চলছেন, কখন খেয়ে আছেন, কখনো না খেয়ে আছেন। ভেড়াগুলো আপনার যে জায়গাগুলোতে রাখছেন, আপনার মাছা ঠিক করা আছে ভেড়ার? না, মাটিতে শোয়। মাটিতে রাখছেন? মাটিতে শোয়। এই মাটিতে তো গা গরম। হ্যাঁ, ওই পশম আছে না, গা গরম, ওকে তো বিছনা দেওয়া যায় না। ছালা মালা ধরেন যে শীতের সময় ছালা টালা পেরে মেরে দেই, পেরে মেরে দিলে পরে সেটা ধুয়ে আনি, শুকায় আবার দেই। শীতে এতটুকু? হ্যাঁ, শীতে মানে অনেকেই বলে যে শীতে প্রচুর বাচ্চা মারা যায়। লাগবে না, গরমের দিন না, এখন লাগবে না। আচ্ছা, মাটিতে শুয়ে থাকে। হ্যাঁ, মাটিতেই থাকছে, মাটিতে থাকে। আপনার এই যে ঝাপা টাপা দেই, সাবান দিয়ে ঝাপা মাপা দেই, 1 সপ্তাহ পর ঝাপা দেই, সাবান দিয়ে ঝাপা টাপা দিয়ে পরিষ্কার রাখি। বিশেষ করে শীতকালে আমি আরেকটা বিষয় জানতে চাই, শীতকালে আপনার কুয়াশা বা ঠান্ডা বাতাস যদি আপনার ভেড়ার গায়ের সবসময় লাগতে থাকে, সেই ক্ষেত্রে ভেড়ার সমস্যা হয়? না, আমি সেপে রাখি। সেপে রাখি, তাতে আপনার ঠান্ডা বাতাস লাগলেও কোনো সমস্যা হচ্ছে না, বা লাগে খুব কম, বা সেপে রাখছেন? একটু সেপে রাখলে কম লাগে। হ্যাঁ,
তাতে কোনো সমস্যা হয় নাই? না না, শীতে কোনো বাচ্চা মারা যায়নি? মারাও যায় নাই। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনার এই ভেড়াগুলো বাচ্চা দিচ্ছে কয়টা করে? প্রথম দিছিল 3টা করে। 3টা করে, আর এখন 2টা করে বাচ্চা মারে। এখন মোটামুটি আপনার মা ভেড়া কয়টা, অর্থাৎ বাচ্চা দিচ্ছে কয়টা? 2টা করে দিতেছে মা। 2টা মা ভেড়া আছে এখন? এই দুটা করেই দিচ্ছে বাচ্চা? 2টা করে দেয়। এটা মনে হয় নতুন এবার প্রথম। এটা কি বাচ্চা দিচ্ছে না? দিছে, ওই যে 2 বাচ্চা। এইটার বাচ্চা এই 2টা প্রথম। আচ্ছা আচ্ছা আচ্ছা, পোলেন্টি। আর এটা তো এটার মা? এটার না, এটা ধরা 2 বোন। আর এইটার ভেড়া হলো 4টা হচ্ছিল, একটা বিক্রি করছে আর 3টা আছে। 3টা আছে আবার গাভিন। মোটামুটি এভাবেই সারা বছর 2-4টা করে থাকছে আর থাকে, বিক্রি করি খাওয়ার লেগে, কষ্ট করি। আপনি বেশি করতে পারছেন না ওই একটা কারণে, সেটা হচ্ছে অর্থের প্রয়োজন যখনই হচ্ছে তখনই বিক্রি করে দিচ্ছেন, অর্থাৎ সারা বছরই যখনই প্রয়োজন হচ্ছে তখনই বিক্রি করতেছি, যার কারণে ভেড়ার কিন্তু আপনার পাল যে এখন 20টা বা 25টা বা 50টা হবে সেই সুযোগ কিন্তু পাচ্ছে না। না না, ভেড়া মেনা বেশি চাল মেল কিনি, বাজার সদাই করি, রোজগার বেশি করতে পারতেছি না। এমন ধরেন যে সালে আল্লাহ মানুষ উঠলি টাকা পয়সা কামাই করে দিলি পারে, তেগা আল্লাহ 2 বাচ্চা আবার আর বেরোবো, সামনে দেখা যায় যে আর 2 বাড়তি হয়ে গেল, বেচা আল্লাহ কম হইলো। কাকি, কাকা আপনার সাথ থেকে আলাদা হয়ে গেল, অর্থাৎ চলে গেল, আপনার খোঁজ খবর আর নিচ্ছে না, সেটা কত বছর আগে চলে গেল? তো মনে করে ধরেন যে ছেলেদের বয়স তখন কত? বয়স অনুমান ধরেন যে 5-6-7 বছর। 5-7 বছর। গরু কিনছিলাম তো স্যার, যে ভেড়া মেরা বেছে ভেড়াটা বিক্রি করে গরু কিনলেন। গরু মুরু পাইলে মেলে আমার ধরো যখন 2টো পয়সা হলো, এখন ধরো যে খাসের জমি মানুষের বাড়ি উঠে থাকার থেকে নিজে আল্লাহ করছি। আচ্ছা, তা বাদে আবার কিছুদিন কষ্ট করে 2 টাকা বানায় আবার আল্লাহ মাথা পর ঘর দিছি। ঘর দিলেন? হ্যাঁ, পাক ঘরে থাকছি। কেউ যদি আপনার মতো ভেড়া পালন করতে চায় বিশেষ করে, আর সেক্ষেত্রে তাকে কি পরামর্শ দেবেন? পালক পালে আমার লাহা 2 টাকা আরবার করতে পারো, করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে ভেড়া পালন করতে গেলে কি আপনার কোনো অভিজ্ঞতার কি প্রয়োজন আছে? না, অভিজ্ঞতার প্রয়োজন আছে নাই, আবার কি আছে, আল্লাহ বিপদ ফালায় না জুস্তি, আসেন নেই না যায় না। আল্লাহ খুব ভালো বাইছে জুস্তি, ওষুধ পাতিও দেই নেই, ভ্যাকসিনও দেই নেই, কিছুই দেই নেই কে। আচ্ছা, তারপরে ভেড়াগুলো সুস্থ আছে? সব ক্ষেত্রে তো সমান হবে না, কম বেশি হতে পারে। কম বেশি হতে হয়। এবং আপনার ঠান্ডা পাতলা পায়খানা হলে কি ধরনের পদক্ষেপ নিতে হবে সেটাও তো জানা দরকার আছে। জি, ওই যে কইলাম না, গাপটা পাতলা পায়খানা করলে গাপটাপ শেষে মেছে রস করে খেলে আল্লাহ তাতে আমাকে মুক্তি দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ঠান্ডা লাগলে সরিষার তেল খেলে ঘষি। হ্যাঁ, এই যে এতটুকু অভিজ্ঞতার তো প্রয়োজন আছে, তো সেই ক্ষেত্রে মোটামুটি কয়টা দিয়ে শুরু করা উচিত বলে মনে করেন আপনি একজন নতুন খামারির? 2-1টা দিয়ে শুরু করলে মনে হয় ভালো হয়। 2-1টা কিনে মেনে শুরু করলে ভালো হয়, আবার তাতে বাচ্চা দেয়, এই বাচ্চাটা মানুষ করা হয়। ঠিক আছে কাকি, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আজকের মতো আমাদের সোনাবান কাকির ভেড়ার খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।